আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম জবা সিরিয়ালের 192তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে থাকছে আশ্চর্য সকল ঘটনা। কারণ জবাকে দেখা যাবে জবা মিজান সাহেবকে যেভাবে অপদস্থ করেছে, এর কারণে মিজান সাহেব প্রচণ্ড পরিমাণে জবাকে অপমান করতে থাকবে এবং এক পর্যায়ে জবার মা বাবা, জবার চাচি সবাইকে তুলে অপমানজনক কথা বলতে থাকবে মিজান সাহেব। এবং এক পর্যায়ে জবার চাচিকে দেখা যাবে জবার চাচি মিজান সাহেবের কাছে রিকোয়েস্ট করবে এবং জবার চাচির চোখ থেকে কান্না পড়তে থাকবে এবং জবার চাচি বলবে, আপনি দয়া করে আর জবাকে অপমান করবেন না, আমি আপনাকে কথা দিচ্ছি জবার কখনো এই ধরনের বেয়াদবি করবে না। আর এই কথা শুনে মিজান সাহেব হাসতে থাকবে। মিজান সাহেব বলবে, চোরের মার বড় গলা দেখছি, বাহ, মেয়ে চুরি করেছে আর মা বড় গলা বলে বলছে সে আর বেয়াদবি করবে না। আর এইসব কথা শুনে শিবুকে দেখা যাবে শিবু আর চুপ করে থাকতে পারবে না। শিবু বলবে, খবরদার, সাবধানে কথা বলবেন, মুখ সামলে কথা বলবেন। আপনি এতক্ষণ আপনার সব ধরনের কথা শুনে যাচ্ছি কিন্তু কোনো প্রতিবাদ করছি না, কিন্তু ফের যদি আবার এই ধরনের বেয়াদবি মার্কা কথা বলছেন তাহলে কিন্তু আপনার খবর আছে। আর এই কথা শুনে সবাই একদম অবাক হয়ে যাবে। আর এই কথা শুনে এবার জবার চাচি বলবে, শিবু তুই কী বলছিস? আর এই কথা শুনে শিবু বলবে, হ্যাঁ কেন বলবো না, দেখতেছে আমার মামির চোখ থেকে জল পড়ছে আর সে এই জল দেখে হাসতেছে, তো ওনাকে আমি বেয়াদব বলবো না তো কাকে বেয়াদব বলবো? এবং এক পর্যায়ে জবার চাচি বুঝতে পারবে যে এখানে বড় একটা ঝামেলা পাকাবে। তখন জবার চাচি শিবুকে বলবে, যা ওনার কাছে গিয়ে মাপ চা। আর এই কথা শুনে শিবু বলবে, না, ওনার কাছে আমি মাপ চাইতে পারবো না, উনি আগে তোমার কাছে মাপ চাইবে আর তখনই আমি ওনার কাছে মাপ চাইবো। আর এই কথা শুনে মিজান সাহেব ভীষণ পরিমাণে ক্ষেপে যাবে শিবুর প্রতি। এবং এক পর্যায়ে ওখানে জবার চাচি খুব ভালো করে বুঝতে পারবে যে এখানে তারা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ঝামেলা লাগতেই থাকবে। আর এটি বুঝে জবার চাচি শিবুকে বলবে, আর এক মুহূর্ত তুই এখানে থাকবি না, এখনই তুই বাড়িতে যাবি। এই বলে জবার চাচি ও শিবুকে দেখা যাবে তারা ব্যাগবাটোয়ারা গুছিয়ে বাড়ির দিকে রওনা করতে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।